প্রেজেন্ট ইনডিফিনাইট প্লাস অ্যাজ ইফ বা অ্যাজ দো, এরপরে আমাদের বসাতে হবে সাবজেক্ট প্লাস ওয়্যার প্লাস অ্যাডজেক্টিভ বা নাউন। এইখানে 3টি এক্সাম্পল দেখো। এক নাম্বারটা, উই লাভ অ্যান্ড হেল্প ইচ আদার অ্যাজ ইফ উই ওয়্যার আ ফ্যামিলি। দেখুন এখানে হলো প্রেজেন্ট ইনডিফিনাইট প্লাস অ্যাজ ইফ ব্যাস দো, এরপর নিয়ম অনুযায়ী এখানে সাবজেক্ট আসছে উই, নিয়ম অনুযায়ী ওয়্যার আসছে এবং একটা নাউন আসছে। এরপর দ্বিতীয় নাম্বারটি দেখো, দ্য লেডি স্পিক্স অ্যাজ ইফ শি ওয়্যার আ ম্যাড অর আ রাইটার। দেখেছো তুমি একই জিনিস দুইটি নিয়মে করতে পারো, এর জন্য তোমাকে অবশ্যই নিয়ম দুটো মনে রাখতে হবে। মনে রাখতে হবে প্রথম নিয়মটি হবে প্রেজেন্ট ইনডিফিনাইট প্লাস অ্যাজ ইফ বা অ্যাজ দো, এরপরে হবে পাস্ট ইনডিফিনাইট, এবং দ্বিতীয় নাম্বার নিয়মটি হবে প্রেজেন্ট ইনডিফিনাইট প্লাস অ্যাজ ইফ অ্যাজ দো প্লাস সাবজেক্ট প্লাস ওয়্যার প্লাস অ্যাডজেক্টিভ বা নাউন। দেখো তৃতীয় নাম্বার এক্সাম্পলটি হলো, হি প্রিটেন্ডস অ্যাজ ইফ হি ওয়্যার আ maid or a teacher.